এসছি আমি আবার আজকের এই ভিডিওতে আমার বক্তব্য হচ্ছে যে পাখি কিনবেন, হাট থেকে কিনবেন, কিন্তু কিভাবে বুঝবেন যে পাখি ভালো আছে? আপনাকে কেউ যাতে না ঠকিয়ে দিতে পারে, তো সেই কারণে কিভাবে আপনি বুঝবেন যে আপনার পাখি ভালো আছে? এবং যেখানে 100টা পাখি আছে তার মধ্যে থেকে সব থেকে ভালো পাখিটাকে বুঝবেন ভাই কী করে আপনি? তো আজকের এই ভিডিওটা দেখতে থাকুন। যদি কিছু বলার থাকে তো কমেন্ট করবেন, আর যদি না সাবস্ক্রাইব মেরে থাকেন তাহলে সাবস্ক্রাইব মেরে দিন, এবং যদি ভালো থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন আজকে স্টার্ট করে দিই যে পাখিকে দেখে বুঝবেন কীভাবে যে পাখির হেলথ কীরকম এবং কোন পাখিটা নিলে আপনার কাজ হবে এবং ভালো হবে। দেখুন, পাখি কিন্তু ভালো আছে কিনা সেটা জানবার সব থেকে ফান্ডামেন্টাল উপায় হচ্ছে পাখিটা চুপচাপ বসে আছে নাকি খুব লাফালাফি করছে, ওড়াউড়ি করছে, কথা বলছে, কোনটা? যদি পাখি চুপচাপ গা ফুলিয়ে বসে থাকে সব সময়, তাহলে কিন্তু তার শরীর খারাপ আছে, যে কারণে তার অ্যাক্টিভিটি কিন্তু কমে গেছে। এবং গা ফুলিয়ে পাখি তখনই থাকে যখন তার শরীর খারাপ হয়ে থাকে, পালক ফুলিয়ে থাকে। তো এখানে দেখুন এই পাখিটি কিন্তু এই দেখুন উড়ছে, কথা বলছে, এসে আবার বসছে। তো এই পাখিটি কিন্তু একেবারেই সুস্থ এবং এ কিন্তু যথেষ্ট মোটা সোটা। আপনি যদি এর পাশাপাশি হাট থেকে নিয়ে আসা একটা অ্যাভারেজ পাখি দেখেন তাহলে বুঝতে পারবেন যে তফাৎ কতটা। তো প্রায় ডবল সাইজ বলতে গেলে। তো যাই হোক, ব্যাপার হচ্ছে কী কী দেখে বুঝবেন। পাখি যখন কিনতে যাবেন তখন তো প্রথমত ওই অ্যাক্টিভিটিটা দেখবেন। তারপরে পাখির যে পায়ু ছিদ্র হয়, যেখান দিয়ে ওরা মলত্যাগ করে, তো সেই জায়গাটায় যেন পায়খানা না লেগে থাকে। যদি পায়খানা জলের মতো লেগে থাকে তার মানে পাখিটা কিন্তু ডায়রিয়া আছে, যে কারণে পায়খানাটা জল জল মতো এবং সেই কারণে ওখানে লেগে রয়েছে। তো এইটা হলে কিন্তু পাখির শরীর উইক হয়ে যায়, হজম ভালো হয় না, এবং সেই কারণে পাখির শরীরও টেনে যায়, রোগা হয়ে যায়, এতে পাখির অ্যাক্টিভিটি কমে যায়। তো এই কারণে হাটে কিন্তু এটা খুব থাকে পাখির। অনেকে আবার কী করে, পাখিকে উল্টোপাল্টা জিনিসপত্র খেতে দেয় এবং সেই কারণে এরকম হয়। তো যাই হোক, তো ওইটা দেখবেন। পাখির আর কি দেখবেন? পাখিকে যেটা দেখবেন সেটা হচ্ছে পাখির পা যদি কালচে হয়ে থাকে, যেমন এই পাখিটার আছে, এই দেখুন এটা কালচে টাইপের হয়ে আছে। তো সেই কারণে এটা কেন কালচে হয়ে আছে? কারণ এই পাখিটা খুব ম্যাচিওর হয়ে গেছে। এই পাখিটা আমার কাছে অনেক দিন ধরে আছে ঠিকই, কিন্তু এ একদম টপ ফর্মে রয়েছে পাখিটা। তো এর তো হেলথ দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই। তো তার মানে এই পাখিটার বয়স আছে, পাখিটা বাচ্চা পাখি নয়। যে পাখি বাচ্চা এবং খাটে কম সেই পাখির কিন্তু অ্যাক্টিভিটি কম, সেই পাখির কিন্তু পায়ের যে এটা কালারটা সেইটা কিন্তু গোলাপি টাইপের হয়। যেমন এই যে ফিমেলটা হাঁড়ি থেকে একবার বেরোলো আবার ঢুকে গেল, এই যে এই ফিমেলটা, এর কিন্তু পা গোলাপি রঙের, কারণ ফিমেলরা খুব একটা খাটে না, মানে বেশি ওড়াউড়ি করে না, এরা বেশিরভাগ তো হাঁড়িতেই থাকে। তো সেই কারণে এদের পাটা কিন্তু খুব একটা নোংরা হয় না। কিন্তু মেলগুলো বেশিরভাগই কিন্তু পাগুলো এই দেখুন, এই দেখুন, কিন্তু যে পাগুলো মেলগুলোর পাগুলো কিন্তু একটু কালচে টাইপের। হয়তো মেল দেখবার এটা একটা কিন্তু উপায় যে হয়তো আপনাকে একটু 3 মাসের পাখি বলছে 1 বছর বয়স, তখন আপনি কীভাবে বুঝবেন? তো এটা পা দেখে বোঝা যায় যে পাটা কিন্তু খুব যদি পরিষ্কার হয় তার মানে ভুল বলছে, আপনি মিথ্যে কথা বলছি। আর যেটা বোঝা যায় এটা হচ্ছে গায়ের পালক। গায়ের পালক দেখতে হবে একদম চকচকে আছে, পালক খোবলানো কিনা, ছেঁড়া কিনা, বা পালকে সেরকম ও হয়তো জৌলুস নেই, তার মানে পাখিটার ক্যালসিয়ামের অভাব আছে। ঠিক আছে, পালকের অন্য কোনো রোগও থাকতে পারে। এমন কোনো পাখি নেওয়া উচিত নয় যে সবসময় গাছ উল্টেছে, তার মানে তার গায়েতে পোকা আছে। সেই পোকা যদি আপনি আপনার বাড়ির অন্য পাখির সাথে এসে ছাড়েন তাহলে কিন্তু সেই পোকা ছড়িয়ে যেতে পারে। তো সেই কারণে হাট থেকে নিয়ে আসা পাখিকে কিন্তু আলাদা করে রাখাটা দরকার যদি আপনার অন্য পাখি না থাকে। গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমি বলতে প্রায় ভুলেই গিয়েছিলাম সেটা হচ্ছে পাখি যদি দুর্বল হয় তাহলে কিন্তু পাখি মোটা সোটা তো হবেই না, এবং পাখির যে বুকের কাছটা যে সামনের দিকে এই যে এই পাখিটা যেমন যেমন প্লেন আছে বুকের কাছটা, তার কারণ হচ্ছে এর এনাফ পুষ্টি আছে শরীরে, যে কারণে যে একটা প্লেন লাগছে, এই যে উড়ে চলে গেল। তো যাই হোক, এই যে এই পাখিটা যেমন দেখুন প্লেন আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকম প্লেন আছে। কিন্তু এমন পাখি যদি থাকে যে বুকের কাছটা একদম উঁচু হয়ে আছে হাতটা, তার মানে এই দেখুন কত মোটা, দেখুন এইখানটা, এই দেখুন এই বুকটা কত মোটা, দেখুন কত স্বাস্থ্য। তো যাই হোক, তো যদি এমন দেখেন যে বুকের কাছটা কিন্তু হাড় উঁচু হয়ে আছে, শক্ত, হাতে ঠেকছে, ওটাকে সিনা বলে বা বুকের হাড় বলে, যাই হোক, তার মানে কিন্তু ওই ওই পাখিটার কিন্তু খুব জীর্ণ বা পুষ্টি কম আছে। তো এইগুলো দেখে কিন্তু আপনাকে নিতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখুন কিভাবে
বদ্রির জেন্ডারে আপনি বুঝবেন যে পাখি মেল না ফিমেল, আর মেল হলেও তার ম্যাচুরিটি কীরকম, ফিমেল হলেও তার ম্যাচুরিটি কীরকম। ঠিক আছে, তো দেখতে থাকুন, আগে আসি, বাই।